জানি না টিকিট পাবো কিনা, আশা করতেছি টিকিট হচ্ছে পাবো। সমস্যা হচ্ছে কিনা টিকিট মাঝে বুদ্ধি আছে যে একটা একটা করে পার করে দিই, আপনার দুটো যাবেন ওইদিকে, দুটো যাবে মাঝখানে একটা যাবে। জানি না কেন 18 আর 19 দুটো লাইন রাত 3টা থেকে দাঁড়ানো, দয়া করে এখানে দাঁড়িয়েছি। বনলতা সিনের এলাকার